হ্যালো এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আই হোপ অল আর ডুইং ওয়েল অ্যান্ড প্রিটি ফাইন বাই দ্য গ্রেস অফ অলমাইটি। সো আজকেও আমরা চলে এসেছি কানেক্টরের বোর্ড কোশ্চেন সলভিং ক্লাসে, অ্যান্ড ইট ইজ চট্টগ্রাম বোর্ড 2020। সো চলো আমরা একটু শুরু করি। কি বললো এখানে? বাংলাদেশ ইজ এ স্মল কান্ট্রি। বাংলাদেশ একটা ছোট দেশ। ইট হ্যাজ আ লার্জ পপুলেশন, এটা জনসংখ্যা অনেক। সো তোমরা তো পড়েইছো, হি ইজ পুয়ার বাট হি ইজ অনেস্ট। একটু বিপরীত ধর্মী কথা বললে আমরা বাট নিয়ে আসি। সো বাংলাদেশ একটা ছোট দেশ কিন্তু তার জনসংখ্যা অনেক। সো এই হিসাবে আমরা ব্যবহার করবো এখানে বাট ইট হ্যাজ লার্জ পপুলেশন, এটা জনসংখ্যা অনেক। এ গ্রেট নাম্বার অফ পিপল, অধিকাংশ লোক। আর পুয়ার ইলিটারেট। ওকে, এখানকার অধিকাংশ লোক, দেখো এখানে পুয়ার তারপরে একটা গ্যাপ ইলিটারেট। এই জাতীয়গুলো শব্দগুলো সমজাতীয় শব্দ। প্রথমে আমরা কিভাবে সমজাতীয় শব্দকে আইডেন্টিফাই করি? দেখো, পুয়ার একটা অ্যাডজেক্টিভ, ইলিটারেট একটা অ্যাডজেক্টিভ। এছাড়াও যারা এই অ্যাডজেক্টিভকে তুমি অ্যাভয়েড করতে চাও, তখন তুমি কি করবে? সো তুমি দেখো রাবার অ্যান্ড পেন্সিল, তাই না? পেন অ্যান্ড পেন্সিল, তারপর হচ্ছে ইরেজার শার্পনার, টাইম অ্যান্ড টাইড, তারপর হতে পারে বাটার অ্যান্ড ব্রেড। এই যে কাছাকাছি যে শব্দগুলো, এগুলোকে বলা হয় সমজাতীয় শব্দ। আর সমজাতীয় শব্দকে আমরা যোগ করি অ্যান্ড দ্বারা। ওকে, যে এ গ্রেট নাম্বার অফ পিপল আর পুয়ার অ্যান্ড ইলিটারেট, এখানকার অধিকাংশ লোকজন হচ্ছে গরিব এবং নিরক্ষর। We want to develop the country, we must control the rapid growth of population. So প্রথম কথা হচ্ছে দুইটা বাক্য। প্রথম ভার্বটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট, পরে মোডাল ভার্ব রয়েছে মাস্ট। এটা ক্লিয়ার আমাদেরকে ইফের কন্ডিশনালের দিকে নির্দেশ করে। ইফের প্রথম অংশ প্রেজেন্ট ইনডিফিনিট হলে পরের অংশ ফিউচার ইনডিফিনিট। তাহলে দেখো এখানে আমরা কি বলতে পারি? ইফ উই ওয়ান্ট টু ডেভেলপ দ্য কান্ট্রি, যেহেতু সি নাম্বার এটা বড় হাতের হবে। ইফ উই ওয়ান্ট টু ডেভেলপ দ্য কান্ট্রি, যদি আমরা দেশটাকে উন্নত করতে চাই, উই মাস্ট কন্ট্রোল, আমাদেরকে অবশ্যই কন্ট্রোল করতে হবে দ্য র্যাপিড গ্রোথ অফ পপুলেশন। তারপরের কথাটা কি বললো? উই হ্যাভ টু ফেস এ গ্রেট প্রবলেম। প্রথমে ইফের কথা বললো, ওইটা দিয়ে একটা শর্ত বললো, তারপরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট, একটা নেগেটিভ সেন্স তোমাকে দাঁড় করিয়ে দিবে। সো তখন তুমি কি করবে? এই যে লেখাটার মতো তোমাকে মাথায় চট করে আনতে হবে। ইফের শর্তের পর যদি কোনো নেগেটিভ ইম্প্যাক্ট হয়, সেখানে তুমি ব্যবহার করবে আদারওয়াইজ। আর আদারওয়াইজ কানেক্টরটার বাংলা হচ্ছে না হলে। যে আমাদেরকে জনসংখ্যা কন্ট্রোল করতে হবে, না হলে আমাদের অনেক সমস্যা হবে। তোমাকে ভালো মতো পড়তে হবে, না হলে তুমি ফেল করবে। সো এইখানে তাই আমরা ব্যবহার করব আদারওয়াইজ। না হলে উই হ্যাভ টু ফেস আ গ্রেট প্রবলেম বাট ইট ইজ এ ম্যাটার অফ জয়। সো আমরা কি জানি বলো তো? ইট ইজ এ ম্যাটার, এখানে ইট ইজ এ ম্যাটার অফ জয় থাকুক, রিগ্রেট থাকুক, ওন্ডার থাকুক, তুমি এখানে চোখ বন্ধ করে ব্যবহার করবে দ্যাট। যেটা অত্যন্ত সুখনীয়, যে আনন্দের, যে আওয়ার গভর্নমেন্ট ইজ টেকিং ইনিশিয়েটিভ, আমাদের গভর্নমেন্ট কি পদক্ষেপ নিচ্ছে টু সলভ দ্য প্রবলেম। এই হচ্ছে কথা। এটার কি নোটটা হচ্ছে সমজাতীয় শব্দকে যোগ করে অ্যান্ড ইফের শর্তের পর যদি তোমাকে এরকম কোনো নেগেটিভ কথা বলে, যে যদি তুমি ভালো মতো না পড়ো, হ্যাঁ, তুমি ফেল করবে, না হলে তুমি অনেক ভুগবে। সো এই না হলে কথাগুলো নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করলে আদারওয়াইজ ব্যবহার করবে। এই হচ্ছে কথা। কিপ প্র্যাকটিসিং। ভালো থাকো, সুস্থ থাকো।